নুর ইসলাম শাহ সবচেয়ে বড় ঐতিহ্য। আরে সে রত্না ভুলে গেলি কি হবে? আমরা তো ভুলিনি, আমরা তো ভুলিনি। তা সে ভুলে গেলে আমরা তো ভুলিনি, আমরা তো মনে আছে রত্না নাম একদম ডাইরেক্ট করে দিলাম। আমি দেখেছি হেঁটে যাচ্ছি। তা তোমার ফুড়া পেকে গিয়েছ তো পুজ বেরো করে দাও। আরে ধুর চুল করছে, ও ঠিক হয়ে যাবে না। কোদাল নিয়ে কই যাও গো? মামুদগার বাড়ি।